এই ওয়ালটনে এখন যে ধামাকা অফার দেবো, এই অফারে সবার চোখ মাথা উঠিয়ে সারা বাংলায় চ্যালেঞ্জ করে ওয়ালটন ফ্রিজ সেল করি ভাই। আর ওয়ালটন এমন কোনো ফ্রিজ নাই যেটা আমার কাছে নেই। সবাই আসলে 20% দেয়, আমি দেবো 21%। ইভেন ঢাকা হলে হোম ডেলিভারি ফ্রি, বাসা দিয়ে এসে দেয়। ভাই ক্যাশ অন ডেলিভারি, যারা আপনি কনফার্ম করেন আপনার বাসায় পৌঁছে দিয়ে দেন, আমরা টাকা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো অনেক ভালো আছেন। এই শোরুমটা যদি আমাদের কোনো ব্যবসায়িক ভাই মানে যারা কিনবে তারা যদি ভিজিট করতে চায় তারা কিভাবে আসবে? আমার শোরুমের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর রোড আল করিম হাসপাতালের সাথে, ইসলামী হাসপাতালের ঠিক অপোজিটে। ভাই ওয়ালটনের শুধু এই কালার বা এই কালার বা এই কালার না, আর অনেক কালার আছে, যেটা মানে যে যেটা চাই ওইটাই দিতে হবে। অনেকের আছে কি ভাই, আপনি এই কালারের ভিতরে এইটার ভিতরে আমি এই কালারটা নিব, ওইটাও দেওয়া যাবে, এইটার ভিতরে এই কালারটা নিব, খালি আবদার করলেই ওকে, বাস শেষ। ওকে শোনা ভাই, আর সবচেয়ে বড় কথা কি ভাই, মানে টাকার লেগা ব্যবসা করি না, ব্যবসা করি সম্মানের লেগা ভাই, সম্মানের জন্য। ওকে, তো কি দিয়ে শুরু করব? এখন যেটা শুরু করব, এটা হলো 1B6 GDEL মডেল একটা ফ্রিজ, সবচেয়ে ছোট। আর সবাই আসলে সিফটিতে কিনা অবস্থা, আমি সিফটিটা উল্লেখ করে দিব, ইভেন আমি লিটারটাও বলে দেব। আসলে সিফটি অল্টনে হয় না, অল্টনে হয় লিটার। লিটার হয়, অবশ্যই আপনারা লিটার দেখেই কিনবেন, তারপরে সিফটি শুনে অবস্থা আমি সিফটিটাও বলে দিব। ওকে, এটা সবচেয়ে ছোট যেটা একদম অল্টনের সব, যারা ছোট ফ্যামিলির ভিতরে আছে তারা আর কি একটু আগ্রহ করে, ছোট ফ্যামিলি বা ব্যাচেলর যারা আছে। আমি খুলে দেখে, এটা হলো 1B6 860, আর এখানে দেখেন লিটার গুলো উল্লেখ আছে, একদম ডিটেইলস দেওয়া আছে। এখানে যা আছে 132 লিটার গ্রোস, 129 লিটার হলো নিট। এখানে আমি আরেকটু বলে দেই, আসলে 132 লিটার যেটা আছে গ্রোস ভলিউম আপনি কখনো রাখতে পারবেন না, আপনি রাখতে পারবেন নিট ভলিউম 129 লিটার। হ্যাঁ, অনেকে আসলে বলে সেল করে ফেলে যে 132 লিটারই রাখতে পারবেন না, এটা আসলে মিথ্যা। 129 লিটার রাখতে পারবেন। ওকে, খুলে দেখেন, একটু ভিতরটা দেখি নাকি। 64 এই দেখেন, অনেকে কয় কি আসলে এটা কি, এটা ভাই এটা হলো পলি, এটা ডাকবো, এটা হলো বেল, কান্দে করে নেয় তো, এটা বেল, ঠিক আছে। এটা মানে অনেকে ভাবে যে আসলে এটা আবার কি ফ্রিজের ভিতরে, বলে দিলাম। ওকে, 50-50, এটা ভেজিটেবল বক্স, আর উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল, হ্যাঁ ভাই। ওকে, আর এগুলা কিন্তু ভাই সবটা হলো গ্লাস ডোর। হ্যাঁ, মানে গ্লাস ডোর, মানে আগে প্লাস্টিক ডোর ছিল, এখন এটা গ্লাস ডোর। জাস্ট কোনো ময়লা পড়লে একটু মোছা দিলে ওকে, একদম নতুন। হ্যাঁ ভাই। ওকে, তো এটার প্রাইসটা হচ্ছে আপনার 25,990 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আসবে 20,500 টাকা। আসলে ভাই 21% ডিসকাউন্ট যে শেষ তা কিন্তু না। আমার এখানে আইবেন, আমার এখানে বইবেন, ভালো কথা কইবেন, এক কাপ চা খাইবেন, 21% এর তো কিছুটা ছাড় আছে, এটা গোপন ভাই, এটা শুধু আপনার ব্লগের থেকে অল ব্লগস এর নাম বললে হবে। এটা কই দেব যে আমি অল ব্লগস থেকে আসছি, দেন আমি আপনাদের আরো কিছু সম্মান ইনশাআল্লাহ করে দেব। এটা আসলে আইসা দেখবেন। আর ভাই ফ্রিজ নেন আর না নেন কোনো সমস্যা নেই, শোরুমটা একটু ভিজিট করে চা তো ফ্রি ভাই। রং চা খাইবেন, শীতমিত আছে, রং চা খাইবেন, দুধ চা খাইবেন, কফি খাইবেন, যা খাওয়ানোর খাইবেন, ফ্রি ভাই, টেলাবো না একদম। ঢাকায় মানুষ তো কলিজা বড় ভাই, আইসা একটু দেখা গেলেন আর কি, দেখা যান না, সমস্যা পছন্দ হইলে নিবেন, না পছন্দ হলে নাই, স্যার এমন কোনো কথা নাই তো ভাই। এই যে একটা কালারফুল একটা গর্জিয়াস একটা ডিজাইনের ভিতরে দেখতেছি, এগুলি কয়টা কালার হয়? এটা আসলে ওয়ালটনে মানে কালার ভেরিয়েশন, আসলে এমন কালার ওয়ালটনে হয় ভাই, এটা আর কোনো ব্র্যান্ডে করে কিনা জানি না, অনেক কালার হয়, যেটা আপনি আমার গোডাউনে যায় দেখে লইতে পারবেন। যত আগে আইবেন এত তাড়াতাড়ি পাবেন। এটা কত সিফটির ভিতরে বা কত লিটার? 9 সিফটি, আর লিটার হলো আপনার 144 লিটার হলো নিট, আর 157 লিটার হলো গ্রোস, ঠিক আছে। আর ভাই এটির ভিতরে কোনো প্রকার স্টেবিলাইজার কিন্তু লাগে না। জি জি, চালাইতে অনেক, মানে আগে অন্য গুলার ভিতরে স্টেবিলাইজার আলাদা কিনতে হয়, এটা লাগে না। না, এটা লাগে না। এই যে ভাই যেটা দেওয়া আছে উইথ বোল্টের ডিজাইন, এটা যেটাই আছে এটা স্টেবিলাইজার লাগে না। আর এগুলো হলো ভাই 100% ফুড গ্রেড প্রোডাক্ট। মানে ফুড গ্রেডটা কি, আপনার অনেক আছে না ভিতরে আপনার গন্ধ হয়ে যায় খাবার, জি জি জি, ওটা হবে না, এটা হবে না। না, তো ভিতরটা একটু দেখি, এটা 9 সিফটির ভিতরে। হ্যাঁ, এটা 9 সিফটির ভিতরে। এই দেখেন, এটা ভাই এই যে উপরেরটা হলো ডিপ, আর নিচেরটা হলো নরমাল। নরমাল, ওকে। এটার প্রাইস কি রকম দিতেছেন? এটার প্রাইস হলো ভাই 27,990 টাকা, 21% দিলে আইবো হলো 27,192 টাকা। ওটা আইলে আরো কমবো ভাই, এটা যে আরো কমবে, এটা জাস্ট খালি একটু বলা হইতেছে এত। এরকম মডেলের ফ্রিজ কেউ যদি ব্রাজিল পছন্দ করেন, ব্রাজিল আছে ভাই, ব্রাজিল ডিজাইনের ভিতরে। এই যে ফুটবল কিন্তু দেওয়া আছে ভাই। ভাই আমি কোনো দলমল সাপোর্ট করি না ভাই, অনেকে আর্জেন্টিনা মনে করে, আমি মানে ব্রাজিল করে না, আসলে কোনো দল সাপোর্ট করি না ভাই, খেলা দেখতে পছন্দ। ওকে, এখন যেটা দুইটা দেখাবো, এটা হলো ভাই 2A3 GDEL মডেল, এটা হলো 2A3 GDX মডেল। দুইটা দেখা দিতেছি গেলে দুইটা সেম মডেল, ভিতরে স্পেস সেম। এই যে আমি খুলে দেখাই, ভিতরে যা আছে ভাই সেম, কিন্তু এখানে মজা আছে, এটা আমি কই দিতেছি ভাই, এটার ভিতরে স্পেস যা, ওটার ভিতরে স্পেস তাই ভাই, একদম হুবহু। এজন্য একটা দেখালাম। জি জি, এখন এখানে বলে দিই ভাই, এটা GDEL আর GDX এর মধ্যে দামের ভেরিয়েশন আছে। এটা হলো 34,790 টাকা,
এটা হলো ভাই 33,490 টাকা, সরি 33,490 টাকা। এটা সিফটিটা কত? এই দুটোই ভাই 11 সিফটি। 11 সিফটি। দাম কে লেগা কম বেশি এটা অনেকে কয় যে আসলে ভিলেজি সেম আছে দাম কম কে। এই যে ভাই দেখেন এটা হলো টোটালি পুরাটাই বিট নাই, কোনো বিট নাই, একদম স্মার্ট, মানে এটার একদম ইয়া করা, গ্লাস করা, আপডেট। আর দেখেন এটা ভাই যে কালা বিট আছে দেখেন, দেখছেন এই দেখেন একটা বিট দেওয়া আছে। এই কারণে ওটা হলো লেটেস্ট, এটা হলো ওল্ড। অনেকে ভাই ওটা দেখায় এটা বিট চালায়, দামের ভেরিয়েশন কিন্তু 1000-1500 টাকা করে মানে ডিফারেন্স। হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে দেব ভাই 27,400 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দেব 26,300 টাকা। 26,300 টাকা। 3GD EL মডেল। আসলে ভাই ফ্রিজ যে আপনার লম্বা হইলে বড় হইব তা কিন্তু না, এটা প্রমাণ হইলো এটা ভাই দেখেন এটা কত বড় দেখেন, অনেক কিন্তু এটা 3 ইঞ্চি লম্বা হবে মিনিমাম। আসলে কিন্তু এটা ছোট দেখেন, খুললে দেখেন এই দেখেন এখন দেখতে পারবেন ডিপটা একটু দেখলে। একটু এটা কি 50-50 হবে? 50-50 হবে। ওকে, অল্টারনেট আসলে ভাই বেশিরভাগ ফ্রিজ এখন 50-50 হয়। জি জি। এটা কত সিফটির ভিতরে? এটা হলো আপনার 10 সিফটি, এই দুটো 11 সিফটি, এটা 10 সিফটি, কিন্তু এটা 10 সিফটি লম্বা, কিন্তু একটু দেখতে বড় মনে হয়, একটু শর্ট চাপা। হ্যাঁ, Okay. এটা আসলে প্রাইসটা হচ্ছে আপনার 32,000 সামথিং। আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দিই, 21% ডিসকাউন্ট দিলে আসবে 25,200 টাকা। 25,200 টাকা। এই দেখেন না, এটা হলো ভাই 2B3GD EL মডেল। কালার দেখছেন একদম দেখেন, একদম মাস্টার হার্ট একদম দেখেন। এটা আসলে এটা হলো ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট অল্টারনেট, ছোট একদম লেটেস্ট। এটা কেলেগা লেটেস্ট বা হিরো করে দেয়। দেখেন সব ফ্রিজে ডিপে লাইট হয় না, এই ফ্রিজটা একটা ডিপে লাইট আছে, মানে ডিপেও লাইট দিয়ে দিছে। ডিপেও লাইট দিয়ে দিছে। ওয়াও, এই যে দেখেন ভাই একটা এন্টি কুলিং সিস্টেম আছে। হ্যাঁ, এই যে যেটা আছে জি, এই এন্টি কুলিং সিস্টেম, এইটা হলো আপনার মানে অনেকে আছে না যে ভাই ফ্রিজ ডিপগুলো ঠান্ডা হয় কেমনে, নরমাল তো ঠান্ডা হয়, এভারেজ ঠান্ডা হয়, যে ফুটা ফুটা থাকে, ডিপে তো আর থাকে না। এখানটা ঠান্ডা হওয়া শুরু করবো, আস্তে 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 পুরাটা ঠান্ডা হইব। জি জি। আর এটা তো এরকম একটা ঠান্ডা হইবই এখানতে, আবার এখানতে একটা এক্সট্রা কুলিং দিব। এটা দেওয়ার কারণ আছে ভাই, আমরা বাঙালি মানুষ তো ভাই কুরবানির সময় এমন মাংস একটা রাখছি আঙ্গুল বন্ধ ঢুকে না, তাড়াতাড়ি একদম পুরো ভইরা যায়, একেবারে ভইরা যায়। মানে এটা কি করবো, এই যাতে ভাই একটা এক্সট্রা কুলিং দিয়ে তাড়াতাড়ি ঠান্ডা করে লাগবো, এই লেগে এটা করছে। আবার অনেকে কয় এইবার এন্টি টার্গেট গ্যাস কিট যেটা, এই যে এটা বলে, এটা অনেক সময় চালাইতে চালাইতে লুজ হয়ে যায় নরমাল। আসলে এটা হবে না, এটা দেখেন খুলে আপনি পরিষ্কার করবেন, আবার এই যে গার্ড আছে মানে আবার লাগাই দিবেন, একদম কোনো সমস্যা নেই। না, কোনো সমস্যা নেই। লাগাই এটা কত সিফটির ভিতরে? এটা হলো ভাই 12 সিফটি, মডেল হলো 2B3GD EL 12.5, সরি 12.5। আর লিটার হলো ভাই 219 লিটার নিট আর 223 লিটার গ্রোস। এই 219 লিটার কিন্তু রাখতে পারবেন, এর বেশি কিন্তু রাখতে পারবেন। যেটা নিট ওই রাখতে পারবেন, আর যেটা হলো ওকে। তো এটা কিন্তু ভাই কোনোটাই কিন্তু স্টেবিলাইজার কিন্তু লাগে না ভাই, কোনোটাই না। ওয়ালটনের কোনোটাই লাগে না। ওই ছোট লন বড় লন ফাও 2-3 হাজার টাকা খরচ করার কোনো প্রশ্নই আসে না। ফ্রিজের তো একটা স্টেবিলাইজার লাভ বেশি হয়। জি জি। কি আর দেব ভাই, একটা কাস্টমারকে ঢোকানো দরকার নাই, 2-2.5 হাজার টাকা শুধু ফাও, কোনো দরকার নাই। এটা হলো ভাই স্টেবিলাইজার কোনোটাই লাগবে না, সবটা হলো স্টেবিলাইজার ভিতরে অ্যাড করা আছে। এটার প্রাইসটা কত আর এটা ছাড় দিই? 36,990 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আইবো 29,252 টাকা। জি জি। ওকে, আইলো 252 বাদ দিয়ে দিলেন ওয়াল ব্লকসের নাম বললে? হ্যাঁ, ওটা বাদ দিয়ে দিলাম ভাই। ওকে, তারপর এখন যেটা দেখবো এটা হলো ভাই 2N5GD EN মডেল। এই যে EN যেটা কয় না ভাই, এখানে এরোগেনিক ডিজাইন যেটা লেখা আছে এটা কয় EN মডেল। জি জি। ঠিক আছে, এই হলো আর খুললা দেয়। এটা হলো ভাই 60-40 একটা ফ্রিজ। 60-40? 60 কোনটা? 60 হলো ভাই নিচের নরমালটা, জি জি। আর 40 হলো ডিপটা। 40 হলো ডিপটা। একদম দেখেন ভিতরটা কিন্তু মাশাআল্লাহ একদম দারুণ। আর এটা কিন্তু ইয়াটা ভালো, একটু এটা স্পেসটা ভালো, স্পেসটা ভালো অনেক। আসলে ভাই 16.5 সিফটি, যদি সিফটিতে আমরা কনভার্ট করি, আর এটা হলো লিটার হলো ভাই 295 লিটার হলো নি, জি জি। 16 লিটার হলো গ্রোস। জি জি। ঠিক আছে, এটা হলো 60-40 বলতে কি এটা ডিজাইন কতগুলো হবে মিনিমাম? ডিজাইন ভাই এটার ভিতরে আরো দুইটা কালার আমার কাছে আছে, একটা আছে ব্ল্যাক গোল্ডেন শেড। জি ঠিক আছে, এই আর এই কালার, আর একটা কালার আছে, ওটা কই থাকি না ভাই, গোডাউনের ভিতরে রাখা তো আমি ভাই ইনটেক ফিরে যাই না, গোডাউনে ধাপ ধাপ খালি ফালাই, আমার তো খুললে তখন সময় নেই ভাই। ওকে, তো এটার প্রাইসটা কি হালে দিতেছেন? এটা প্রাইসটা হলো ভাই, এটা রেট হলো 42,990 টাকা, যদি 21% ডিসকাউন্ট দেয় তাহলে আইবো আবার 33,900 টাকা ভাই। 33,900 টাকা। আর আসলে তো ইনশাআল্লাহ আবার এইটা তো একটু কম হবে। ভাই, এটা তো ভাই একেবারে 100 তে 100 কম। আয় আসলে দেখতে হবে যে আসলে কমাইছি না কিন্তু চাওয়াজি করছি ভাই। চামড়ার উপরে মিসাও কইলাই তারে ভিডিও দেখে লে আবার ভাই। ওকে, কমাই দেন ভাই, ওটা না দেখলে কমাই দেন ভাই, আমি ওই ব্যবসায়ী না ভাই, মিছা কথা বেচার দরকার নাই। এই যে একটা সুন্দর একটা ফ্লাওয়ারের একদম মানে 5Dও ফেল হয়ে যাবে সোজা কথা। হ্যাঁ ভাই, দেখতে মনে হচ্ছে হালে জ্বলতাছে। হ্যাঁ একদম। এটা হলো ভাই যদি আমি মডেল কই তাহলে হলো 3X7GD EL মডেল। সিফটিতে কইলে 17.5 সিফটি, লিটারে কইলে আইও 301 লিটার হলো গ্রো নিট, 307 লিটার হলো গ্রোস। এটা হলো ভাই 50-50 মডেল। দেখেন এই দেখেন এটা হলো 50-50, মানে যত বড় ফ্যামিলি হোক
আশা করা যায় একদম কভার হবে গরু ইনশাআল্লাহ। রাখতে পারবেন এটার ভিতরে, একটা গরু রাখা যাবে একদম। ওকে, এটি কিন্তু ভাই এটি কিন্তু ভাই সব ফ্লেক্সিবল, হ্যাঁ এটা চাইলে আপনি খুলে লাইতে পারবেন, আবার চাইলে লাগাতে মানে আলাদা আলাদা করতে পারবে, আবার ওয়াশ করে আবার ঢুকাই দিতে পারবে। তো এটার প্রাইস কিরকম দিতেছেন? এটার প্রাইস হলো ভাই 43,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 34,500 টাকা। E0 GDEL মডেল একটা ফ্রিজ, এটার ভিতরে ভাই আরো কালার আছে, এটার ভিতরে নতুন নতুন কালার আছে, সবটাই কালার আছে ভাই। আপনার এটা পছন্দ এটা নিবেন, অন্যটা পছন্দ অন্যটা নিবেন, কোনো সমস্যা নেই। কালারের শেষ নেই, কালারের শেষ নেই। ওয়ালটন বলতে কালারের জগৎ। ওকে, এটা যদি 50 তে কনভার্ট করি না ভাই তাহলে আইবো 1450। মাশাআল্লাহ, দেখেন এটারও কি এক্সট্রা একটা এক্সট্রা কুলিং আছে ভাই, কুলিং দেওয়া আছে। আর দেখেন এটা হলো সবটাই প্লাস্টিকের, এটা দিছে চাচের চাষের। এটার ভিতর ময়লা মুইলা থাকলেও ওপেনলি দেখা যাবে আর কি, পরিষ্কার করতে সুবিধা একদম। এরপর হলো ভাই এই যে দেখেন এটা হলো আপনি যে ইনা, এই যে এটা হলো নতুন শেপ আসছে, ঠিক আছে? এটা হলো এই যে একটা নতুন একটা ডিজাইনের একটা শেপ করা আর কি, হ্যাঁ সিলভার কালার। ওকে, তো এটা লিটার হলো ভাই, এটা হলো আপনি সিফটি যদি কনভার্ট করে তাহলে আইবো 14 সিফটি, আর লিটার হলো ভাই 244 লিটার হলো গ্রোস, না নিট 250 লিটার হলো গ্রোস। এটা যদি আমি ডিসকাউন্ট দিয়ে বেচি তাহলে 40,490 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আইবো 32,300 টাকা। 32,300 টাকা। ওকে, তারপরে এই সাইডে একটা দেখা যাইতেছে একদম রাজকীয় যে জিনিসটা, একদম আসলে কি ভাই জানেন এত চিপায় রাখছেন কে ভাই রাজকীয় জিনিস? আসলে জিনিস কি ভাই, আয় অনেকে দেখলে পছন্দ করে লাগবে, আবার অনেকের আছে কি ভাই আসলে আমার ভাই আসলে কিনার সামর্থ্য নাই, আমি এর চিপায় রাখছি, আইলে দেখে লাগবো পরে কিন্তু মন চাই ভাই বলে তো নাই, কষ্ট পাবো, এই লাগা ভাই সাইডে রাখছি। এটা এই জন্য সাইডে রাখছেন। হ্যাঁ, আর এটা হলো কি ভাই লিটার, এটা হলো সিফটি, হলো আপনার সিফটি তো হয় না, এটা হলো লিটার, এটা হলো ডাবল ডোর একটা ফ্রিজ ভাই, ডাবল ডোর, মানে একদম রাজপেশাতে ঢুকিয়ে যাইতেছে একদম। মাশাআল্লাহ, দেখেন এই যে গ্লাস শেপ দেওয়া থাকে, এই প্রত্যেকটা গ্লাস আছে, এগুলি কি গ্লাস? এগুলা গ্লাস একদম এগুলি গ্লাস, অনেক হেভি গ্লাস ভাই, এটা কিছু রাখলে ভাঙবো না। আরে মাশাআল্লাহ, ডিপ কোন সাইডে আর এটা হলো পুরোটা হলো ডিপ ভাই, ওটা হলো পুরোটা হলো নরমাল। এই সাইডে হলো নরমাল আর এটা হলো ডিপ। ডিপ আর এই জায়গায় অবশ্যই তো এই জায়গায় দেওয়া আছে আপনার, খালি এই জায়গায় না তো ভাই, এই জায়গায় তো দেওয়া আছে, এটা তো ম্যানুয়াল ভাই, এটা হলো ম্যানুয়াল। এরপর এই জায়গায় হলো টোটালি পুরোটা টাচ, পুরাটাই টাচ। এটা ভাই এটার ভিতরে কত হিট আছে, টেম্পারেচার আছে, সবকিছু ওপেনলি এই জায়গায় উঠবে ডিসপ্লেটার ভিতরে। আর সবচেয়ে বড় কথা কি ভাই, এটা হলো ইনভার্টার টেকনোলজি। অনেকে আছে ডাবল ডোর ফ্রিজ সেল করলে জি জি মনে হয় কি আল্লাহর এত বড় একটা ফ্রিজ চালামো, বিল তো মনে হয় মাশাআল্লাহ আইবে, একবারে ইনভার্টার দিয়া দিছে একদম। কারণ কি এটা চালাইলে ভাই আসলে মিছা কথা লাভ নাই, 200 থেকে 300 টাকার মতো বিল আইবো, 200 থেকে 300 টাকা। এটা ইনভার্টার দেওয়ার কারণ হলো অটোমেটিক্যালি হ্যান্ডেল করবে এটা, এটা বিলটা আপনার টানবো কম, ঠিক আছে? আর এগুলা যে আছে এই নরমালটার ডিপটার আলাদাভাবে কন্ট্রোল করতে পারবো, নরমালটার আলাদাভাবে কন্ট্রোল, মানে একেবারে আলাদা আলাদা। যদি মনে করেন আপনার ডিপে কিছু নাই ডিপ আলাদা কমা দিবেন, একবারে কমা দিবেন, আর টানবো না বিল। আবার ওই জায়গা থেকে আপনি এক্সট্রা মানে কয় যে হ্যান্ডে কন্ট্রোল করা যাবে, অনেক ব্যবসায়ী দেখছি কয় হ্যান্ডে কন্ট্রোল করা যায়, আসলে যায় না হ্যান্ডে কন্ট্রোল। এটা হলো ভাই মানে আমি সেটআপটা করলাম মিড মিক্স, এরপর এই জায়গা থেকে আমি টোটালি ফুল কন্ট্রোল আমার এখান থেকে। ওকে, হ্যাঁ, এটার রেট হলো 94,990 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আসবে আপনার 75,000 সামথিং আসবে, 75,000 সামথিং। এখন যেটা দেখবো এটা হলো ভাই 3B0 GDEL মডেল, এটাও ইনভার্টার টেকনোলজি। এটা ভিতরে আরো অনেকে চায় ব্ল্যাক কালার, ওই ব্ল্যাকও আছে, ব্ল্যাকও আছে। হ্যাঁ, অনেকে আছে যে আমার ফুল পছন্দ না, ব্ল্যাক পছন্দ, ব্ল্যাকও দেওয়া যাবে। এটা সিফটি হলো ভাই 18 সিফটি, আর লিটার হলো 320 লিটার হলো নিট, 341 লিটার হলো গ্রোথ। মডেল হলো 3B0 GDEL মডেল, এটা হলো 50-50 মডেল ভাই। দেখেন এটার ভিতরে যে ডেকোরেশন দেওয়া না ভাই, আপনি দেখলেই বুঝবেন। ওকে, এই যে দেখা যায়, এই যে দেখা যাবে এবার, এই মানে এটা ডেকোরেশনটা দেখেন জাস্ট, হ্যাঁ এটা খুব ইউনিক ডেকোরেশন। আর এডি তো ভাই যে কইলাম রেডি খোলা যায়, ইভেন্ট তুলে দেয় খোল, এই যে ভাই খুলে আছে গা, প্রত্যেকটা আলাদা আলাদা করে খুলে গেছে। আবার এমনি করে ধাক্কা দিবেন, ওকে লাইক ওকে। আর এটা তো দেওয়াই আছে, এটা আস্তে একটা গরুই ঢুকানো যাবে, একদম সমস্যা নেই। নিচে নরমাল। আর ভাই আমি আরেকটু কই দিই, আমারতে ভাই সব হইলো উপরে ডিপ, নিচে ডিপ কোনো ফ্রিজই নাই, কইলো আনি এলিয়া পারতাম না, এটা বেদে নিচে ডিপ হইলে ভাই ওই যে ডয়ের ফ্রিজ ভাই আমি বেচি না, কারণ এটা বরফ টরফ জমে গেলে গা টান মান দিলে ফাইটা ফুটা যদি যায়, ফাইটা বুইটা আবার বাইর করতে একটু কষ্ট হয়, এই কারণে আমি ওটা সেল করি না। এটা হলো ভাই 46,490 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আইবো 36,500 টাকা। আর এটা সিফটিটা কত বলছিলেন? সিফটি হলো 18 সিফটি, 18 সিফটি। আর ইনভার্টার কিন্তু ভাই ইনভার্টার দেওয়া একদম। আসলে কি ভাই আসলে ইনভার্টার যেগুলো আছে না, এটা গায়ে লেখাই থাকো কিন্তু ভাই ইনভার্টার, হ্যাঁ হ্যাঁ, যেটা ইনভার্টার লেখা নেই কই বেচারে ওই ইনভার্টার দেওয়া আছে না, এরকম কোনো অপশন নাই। আমার লেখা দেখাইতে হবে ভাই, লেখা আছে তার মানে আছে, ওকে, লেখা নাই তার মানে নাই।
ওকে তারপর এরপরে যেটা দেখাম এটা হলো 3D8 বা এটা হলো একটা দেখেন একদম ব্র্যান্ডিং একটা যে অনেক একদম হাই কোয়ালিটির ব্র্যান্ডের ফ্রিজগুলো থাকে নাম উল্লেখ করব না এই ব্র্যান্ডিং একদম কিন্তু দেখতে মনে হচ্ছে কি মানে আসলে কেমন জানি কিন্তু এটা কিন্তু টোটালি গ্লাস ডোর ভাই এটা হলো মডেলটা হলো 3D8 সিফটিতে কনভার্ট করলে আইবো ভাই 19 সিফটি আর লিটার হলো মিড হলো 333 লিটার গ্রোস হলো 348 লিটার ভিতরটা দেখেন জাস্ট একদম অসাম একেবারে দারুন ওকে তো এটা কত সিফটি বলতেছে এটা হলো 18 সিফটি ভাই লিটার হলো 333 লিটার মিড আর 348 লিটার হলো গ্রোস এটা সিফটিতে কনভার্ট করলে 19 সিফটি আর এই হলো আপনার প্রাইস হলো 47900 টাকা 21% দিলে আইবো 37500 টাকা ওকে নন ফ্রস্ট একটা ফ্রিজ এটা এই দেখেন জাস্ট ভাই এই জায়গায় আরো কিছু ফিউচার ইউজ করা হয়েছে অনেক সুন্দর সুন্দর এগুলি কি কি ভাই এই যে দেখেন এই জায়গায় ভাই একটা কন্ট্রোলার আছে হ্যাঁ এই জায়গায় কন্ট্রোলারও দিয়ে দিয়েছে কন্ট্রোলার আছে ইভেন এইখানে না শুধু এই ভাই এখানে একটা কন্ট্রোলার আছে এই যে দেখেন এটা হলো নরমালের কন্ট্রোলার হ্যাঁ এটা হলো নরমালের কন্ট্রোলার আবার ডিপও কন্ট্রোল করা যাবে হ্যাঁ আর এটা হলো চাইল্ড রুম এটা ভেজিটেবল বক্স আর এইটা হলো ভাই ইকোজেন এটার ভিতরে একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না হ্যাঁ একদম আর ডিজাইনটাও তো একদম মাশাআল্লাহ একদম গর্জিয়াস একটা ডিজাইন আর এগুলা চালাতে ভাই স্টেবিলাইজার লাগে না এটা মডেল হলো 386 আর প্রাইস হলো আপনার 59990 টাকা এটা আসলে টেয়া ডিসকাউন্ট দিয়ে দুম ভাই এটা আপনার 46000 টাকা পড়বে 46000 টাকা আর এই যে একটা চিহ্ন দিছে এটার মানেটা কি এটা দেখেন না ভাই লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার ঠিক আছে মানে আপনি স্টেবিলাইজারটা ইউজ করতে হয় না মানে একদম 3F5 GDES ভাই এটা কি ইনভার্টার সহ এটা ইনভার্টার সহ আর এটা যে একটা না প্রিমিয়াম লুক এটা দেখেন এই যে হলো আপনার এই যে টাচ স্ক্রিন দেওয়া আছে মানে এটা টাচে কন্ট্রোল হয় একদম দেখেন ঠিক আছে টাচে কন্ট্রোল করা যাবে এই জায়গায় আপনার ফিউচারগুলো ইউজ করা আছে এটা আসলে এইটা আর এইটা ভাই দুটো একলগে দেখা দেন তাহলে সুন্দর হবে তেলেগা এইটা হলো একটা 3F5 ইনভার্টার আর এটা হলো একটা 3F5 ইনভার্টার এই দুটো হলো সেম মডেল কিন্তু ভাই ভেরিয়েশন হলো ব্ল্যাক কালার আর এখানে টাচ ডিসপ্লে আর এটা এই কালার এখানে টাচ ডিসপ্লে নাই এটা হলো ভিতর থেকে কন্ট্রোল হবে ওটা খোলা যায় না কারণ এটা হলো আপনার একটু হয় এই দেখেন এই চিপার করে আছে তো একদম দেখেন বিশাল বড় ভাই ফ্রিজ অনেক বড় ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ এটা একেবারে আসলে তো এটা কত সিফটির ভিতর আসলে আমি আলাপ করে দিই ভাই এই যে ফ্রিজটা আছে না এই ফ্রিজে আসলে 21% হয় না আমগরে ভাই কোম্পানি দেয় না আমার যদি কোম্পানি দিতে হট সেল তো এই কারণে দিতে পারে না যদি কোম্পানি আমার দিতাম বেচার দিতাম এটা হলো স্পেশালি বা আমরা কল দিব এটা রেট আমি বলে দিব আর এটা যেটা আছে এটা হলো 50090 টাকা 50090 টাকা সরি 490 টাকা 21% ডিসকাউন্ট দিলে এটা হলো আপনার 39800 টাকা 39800 টাকা ওকে সাইজে ছোট বড় এটা সাইজে ছোট বড় হইবো এটা হলো আপনার লিটার যদি আমি 19 সিফটি যে দেখাইছি না অ্যাশ কালার এই 19 সিফটি এটার জন্য আমাকে স্পেশালি ভাবে কল দিতে হবে এরপর যেটা দেখতে হবে 2 and 5 জিবি ইএল মডেল একটা ফ্রিজ ভিতরে এটা হলো 60 40 40 হলো ভাই ডিপ 60 হলো নরমাল ঠিক আছে হ্যাঁ এটার প্রাইসটা কি রকম এটার প্রাইসটা ভাই এটার প্রাইস হলো 43000 সরি 42490 টাকা 21% ডিসকাউন্ট দিলে 33500 টাকা ওকে এটা কয় সিফটি বললেন এটা ভাই 16.5 সিফটি 16.5 সিফটি ওকে এরপর যেটা দেখাবো এটা হলো ভাই 3A2 GDX মডেলের একটা ফ্রিজ একদম দেখেন 17 সিফটি দেখেন এটা ভিতরে এটা হলো 17 সিফটি এটা 50-50 এটাও 50-50 এই জায়গাটা যে স্পেসটা আছে আমার মনে একটা গরু ঢুকানো যাবে একদম আর আসে একদম ওকে আর এটার ভিতরে কালার আছে আরো কালার আছে এটার ভিতরে 3F5 GDEL মডেল আছে সরি 3A2 GDEL মডেল আছে এই যে এটা এগুলো ভিতরের লুকটা দেখলে ঠান্ডা ওকে তো এগুলি কত সিফটি করে এটা হলো দুটো হলো ভাই 17 সিফটি এটা হলো 43490 টাকা এটা 44990 টাকা 1000 টাকা ভেরিয়েশন আছে শুধু এই যে এখানে ক্লাসটা কম লাগছে ভাই ক্লাসটা বেশি লাগছে ওই যে GDEL আর GDX মডেল ওকে এটা ডিসকাউন্ট দিয়ে 34500 টাকা এটা 35000 টাকা ওকে এখন যেটা দেখবো এটা হলো 2H2 GD এটা কি ইনভার্টার সহ হ্যাঁ ইনভার্টার ভাই যেটা ইনভার্টার আছে এটা এখানে উল্লেখ আছে ইনভার্টার লেখাই আছে একদম ইনভার্টার লেখা আছে খুলে দেয় আসলে দেখতে ভাই এটা ছোট হলো ভিতরে অনেক বড় এই দেখেন মানে দেখতে তো গুদুম গাদুম লাগলেও কিন্তু ভিতরটা একদম সুন্দর একদম ওকে স্যার ভাই এটা সিফটি এ কনভার্ট করে তাহলে আইবো এটা 15.5 সিফটি জি জি আর এটা প্রাইসটা হচ্ছে 43990 টাকা 21% দিলে আইবো 33900 টাকা 33000 এইটাও এটা আর এটা সেম মডেল শুধু ডিজাইন চেঞ্জ আর শেপটা চেঞ্জ ঠিক আছে এটা আবার একটু দাম কম এটা থেকে এটা আবার 500 টাকা কম দেখাইলাম না খুললে একবারে সময় স্বল্পতার কারণে অনেক আছে
এখন ভাই আমি কয়ে দিই আসলে এত ফ্রিজ দেখাইছি, আরো একটা ফ্রিজ আছে ভাই, ওটা হলো আমার গর্ব, আমার ওয়ালটন ফ্রিজ, আমার দেশি পণ্য গর্ব, ওটাও দেখাম ভাই, সামনে আছে ওটা করুন। তারপর গ্যারান্টির ইস্যুগুলো বলে দিই, মানে ওয়ালটন আপনি যেখান থেকে নেন, যেই প্রোডাক্ট কিনেন, অনেকে বলে যে ওই যে বেশি ডিসকাউন্ট দিয়ে বেছে, এলে আমার 2 নাম্বার। ভাই আপনি আয় দেখেন, যাচাই করেন, যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগবে নিবেন না। আমি তো বলছি ভাই চা ফ্রি, আয়া খাইবেন, চা সমস্যা ভাই। দেখলাম আমি একটা জিনিস কিনলে ভাই উল্টা পাল্টা তলে সুদ্ধা ঢুকে যাবো, তাহলে আছে কি এটার ভিত্তি, এমনি দেখা লো ভাই, আপনি দেখা নেবেন, সমস্যা নাই। অনেকে বলে এটা ওয়ারেন্টি যে ইস্যুটা আছে সারা বাংলাদেশ ব্যাপী ভাই, ওয়ারেন্টি সেম 12 বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি আছে, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, অথরাইজ সার্ভিস 5 বছর। এই প্রত্যেকটা ওয়ার্ড একবারে ভাই, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ারেন্টি কার্ডে আছে। ইভেন ভাই গ্যারান্টি ইস্যুগুলো অনেকে কয় ভাই ঢাকার বাইরে নিয়ে গেলাম না, আমরা ওয়ারেন্টি কেমনে কিনলাম, আপনি তো ঢাকার থেকে কিনছি। আরে ভাই ঢাকায় কিনছেন, আমি মরে গেছি গা, তখন ওয়ারেন্টি করতে নেবেন, ওই তারা না ভাই মরে গেছি গা, তখন ওয়ারেন্টি। এই যে দেখেন আমি দেখা দিই ভাই, এই যে প্রত্যেকটা ফ্রিজে এই ওয়ারেন্টি কার্ড আছে, প্রত্যেকটার ভিতরে ওয়ারেন্টি কার্ড আছে। মানে আমি মরে গেলে এই যে একটা ফোন দিব, হটলাইনের নাম্বার দেওয়া আছে, জাস্ট খালি ফোন দিলে ওকে। ফোন দিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে সার্ভিস ওকে, উইদিন 72 ঘন্টা। অনেকে আছে নাকি ভাই, অনেক ভাই ঢাকার বাইরে নিতে চায়, ঢাকার বাইরে আমরা কি হবে মানে, ঢাকার বাইরে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পারে, ওই ক্ষেত্রে আপনার 1000 টাকা ডেলিভারি খরচ পড়বে। ওকে ঠিক আছে ভাই। ও ভাই ওয়ালটনে মানে সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে ইউনিক, সবচেয়ে মানে কি কয় এটা ভাই, মানে ওয়ালটন আসলে এরকম ফ্রিজ যে বানাতে পারে ভাই, আসলে নিজে চিন্তা করে বুক গর্বে ভুলে যায়। এটা নাকি ভাই? হ্যাঁ এটাই ভাই, দেখেন না, এটা খুব কার, এটা ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট, এটার উপর আর লেটেস্ট কোনো ফ্রিজ নাই। এটা ভাই আমার বাসায় নেওয়ার অনেক স্বপ্ন আছে ভাই। এটা দেখেন না ভাই, চকচক করতেছে, মানে আয়না লাগবে না তো? না ভাই, একরে ওই যে আছে না ভাই, কেম মেকআপ টেকআপ করে, এটা লাগবে না। দেখেন একদম কিন্তু দেখা যাইতেছে ভাই, এর ফ্রিজের ভিতরে একদম। হ্যাঁ হ্যাঁ, আর এটা ভাই এই জায়গায় টোটালি সেন্সর, এটা কি এই জায়গাটা আমি যদি লাইন দেওয়া অবস্থায় এই জায়গাটা মুভ করি, তাহলে এটা যখন আলো পড়বো তখন এই জায়গায় ভাই 11টা লাইটিংই করবে, মানে 11টা লাইটিংই করবে খালি, সেন্সর। আর এটা দেখেন এই জায়গায় পুরো ফিচারগুলো দেওয়া আছে, এটা হলো ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, ঠিক আছে। এই যে দেখেন আবার হ্যান্ডে করে ভাই, হ্যান্ডে ইনভার্টার লেখা, এই যে হ্যান্ডে লেখা আছে ভাই, এই দেখেন ইনভার্টার লেখা আছে। আর এই যে দেখেন ডুয়েল কন্ট্রোলার, মানে এটা এখান থেকে কন্ট্রোল হবে, ইভেন হিউম্যান ডিরেকশন, এই যে আপনি এখান থেকে যাবেন না, যে লোকেশন এই সেন্সরটা হবে, এই হিউম্যান ডিরেকশন। আবার স্মার্ট কেয়ার, সবচেয়ে বড় কথা কি এটা মোবাইল দিয়ে চলে, এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে, মোবাইল দিয়ে কন্ট্রোল। আরে ওয়াও, একদম মাশাআল্লাহ, একদম দেখেন ভিতরটা দেখলে মনে হইতাছে একদম। এটা যেটা দিছে না ভাই, এটা হলো আয়নোজার সিস্টেম। এটা কি আপনি যখন চালু দিবেন না, তখন এটা ব্লু লাইটিং করবে, ব্লু লাইটিং করবে। আর এই জায়গায় যেটা ভাই অনেক আছে না, যে আসলে ওইটার কাজটা কি খালি লাইটিং করবো না, ওইটার কাজ কি ভাই, হ্যাঁ কাঁচা মাংস রাখছি, শাক রাখছি, না রান্না খাওয়ান রাখছি, একটার গন্ধ একটা যাইবো না, ওইটার কাজ হয়ে গেল ভাই, ওটা অটোমেটিক্যালি ওটা রিমুভ করে ফেলাবে একদম। আর যে এলইডি লাইটগুলো ইউজ করছে ভাই, এটা একদম দেখেন এলইডি লাইটগুলি দেখেন অনেক অনেক ভাই, এটা হলো আপনার কি বলে এটাকে, মানে অনেক হাই গ্রেডের লাইটগুলো ইউজ করছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে যাবে একদম। ওকে, জাস্ট ওয়াসাম একেবারে। তো এটা লিটার বা সিফটি কিভাবে কি? লিটারটা হলো ভাই 619 লিটার হলো নিয়ে, আর 582 লিটার, সরি 619 লিটার হলো গ্রোস, 582 লিটার মানে একবারে বিগ সাইজের একেবারে, দেখেন ওয়াও একটা। আর এটা আসলে কি ভাই, এটা আমি আসলে আপনি একটু ভালো করে দেখিয়ে দেন, পুরো ডোরটা চেপে জাস্ট যদি একটু দেখেন, একদম মাশাআল্লাহ, একদম ব্ল্যাকের ভিতরে। এটা কি আরো কোনো কালার হয়? না আসলে ডাবল ডোর গুলাতে ভাই এই কালার গুলো, অন্য কোনো কালার টালার হয় না। আর ভাই আমার শোরুমে একটু অন্ধকার লাগতেছে, অনেকে চাকচিক্য বানায় দেয়, জি জি, আমাদের ভাই লাইটিং ফিউজে গেছে না, এটা ওই লাগতেছে, ঠিক আছে। তো ভাই এইটার প্রাইসটা কিভাবে নিবেন? এটার প্রাইসটা কি ভাই, এটা হলো আপনার 1,11,990 টাকা। এই যে ডিসকাউন্ট দেব ভাই, বিশাল ডিসকাউন্ট, মাইসে হুনলে কত তাড়াতাড়ি যা লেলা, এটা পড়বে ভাই 92,000 টাকা। 92,000 টাকা? 1,11,000 ভাই, যে ফিচার আছে এই ফিচার একটা ফ্রিজ কিনতে 19,000 টাকা ডিসকাউন্ট। 19,000 টাকা ডিসকাউন্ট, এই 19,000 তো ডিসকাউন্ট আছে ভাই, লোন আরো 1,000 কমায় দিছে, 91,000 টাকা। এরপর আইলে আরো কমায় দিবে। আর এই যে ক্লিপ আছে ভাই, সব দেন দেয়, এগুলি কি ডিপ ফ্রিজ? হ্যাঁ, এটা 125 লিটার, 125 লিটার, 105 লিটার, 105 লিটার, 205 লিটার, এটা 200, 205 লিটার, এটা 205, 55 লিটার, এটা আরো 300 লিটার আছে ভাই, ডাবল ডোর, ওটা আমার কাছে আছে, কিন্তু শোরুমে রাখছি, আমি যে বাইরে ভাই ডেলিভারি দেব, ডেলিভারি চলে গেছে আর কি। ওকে, তো ভিডিও তো ভাই 21% ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট দিয়ে আইবো 22,900 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আইবো 27,400 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আইবো 1,03,000 টাকা।
ওকে, ইনশাল্লাহ ফোন দিবেন তো ইনশাল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে উনি ডিজাইনগুলো পাঠাবে, রেটগুলি দেখবেন আপনারা, নেটে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন একদম। নেটে যা রেট থাকবে তার থেকে 21% ডিসকাউন্ট। তো আবার একটু আমাদেরকে একটু ঠিকানাটা বলে দেন আপনার শপের। আমার লোকেশনটা হচ্ছে মানে ধলপুর রোড, যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে, আল কারিম হাসপাতালের সাথে ভাই ওয়ালটন HR ইলেকট্রনিক্স। এরপরে না চিনলে ভাই অবভিয়াসলি আসার সময় বা যে কোনো লোকেশনে আপনি নেমে আমাকে কল দেবেন, ওইখান থেকে কোন গাড়িতে কিভাবে আসতে হবে এটা আমি বলে দেবো। আর যারা আসতে পারবে না অবশ্যই অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে নিতে পারবে।